হ্যালো স্টুডেন্টস, তোমাদের জন্য আনএকাডেমি নিয়ে এসেছে দারুণ একটা কমব্যাক্ট। ওয়েস্ট বেঙ্গল পিএসসিতে সিভিল সার্ভিস স্পেশাল অর্থাৎ ডাব্লিউবিসিএস স্পেশাল একটা কমব্যাক্ট তোমাদের অনুষ্ঠিত হতে চলেছে ফেব্রুয়ারি 27, ঠিক সকাল 11টায়। এই কমব্যাক্টটা কি? দেখো, কমব্যাক্ট মানে মহাযুদ্ধ। এখানে যুদ্ধটা কিসের জন্য হবে? অবশ্যই স্কলারশিপের জন্য। তোমরা লক্ষ্য করে দেখো, 10 লাখ প্লাস স্কলারশিপ জেতার কিন্তু সুযোগ তোমাদের জন্য থাকছে। যেখানে র্যাঙ্ক 1 থেকে 3 যারা র্যাঙ্ক হোল্ড করবে তারা 100% পর্যন্ত স্কলারশিপ পাবে। এছাড়াও র্যাঙ্ক 4 থেকে 10 যাদের, তারা 75% পর্যন্ত স্কলারশিপ। র্যাঙ্ক 11 থেকে 50 50% স্কলারশিপ। আর 51 থেকে 100 25% স্কলারশিপ। এছাড়াও থাকছে আকর্ষণীয় আরও অনেক প্রাইজ জেতার সুযোগ। এই কমব্যাকটা কিন্তু বোথ ল্যাঙ্গুয়েজ অর্থাৎ বেঙ্গলি এবং ইংলিশ এই দুটো ভাষাতেই হবে। টোটাল 50 কোয়েশ্চেন থাকবে এবং 60 মিনিট হচ্ছে টাইম, অর্থাৎ 1 ঘন্টায় 50টা প্রশ্নের উত্তর দিতে হবে তোমাদের। অবশ্যই ডাব্লিউবিসিএস স্ট্যান্ডার্ড কিন্তু এই কমব্যাকটা হবে, যেখানে তোমাদের আগেই বলেছি মেগা স্কলারশিপ, যেখানে 10 লাখ টাকা পর্যন্ত জেতার সুযোগ। এই প্রত্যেকটা কোয়েশ্চেন কিন্তু তোমাদের আনএকাডেমির টপ এডুকেটাররা ক্রিয়েট করবেন, এবং এই টপ নক কোয়েশ্চেনগুলো কিন্তু এক্সামের পর সমস্ত অ্যানালিসিস তোমরা পেয়ে যাবে। এটা রিয়েল টাইম অল ইন্ডিয়া র্যাঙ্ক তোমরা দেখতে পাবে। অর্থাৎ এই যে কমব্যাকটা অনুষ্ঠিত হবে, এখানে প্রত্যেকটা কোয়েশ্চেনের পর সারা পশ্চিমবাংলা জুড়ে, সারা ভারতবর্ষ জুড়ে যারা এই কমব্যাকটা অংশগ্রহণ করছে তাদের সঙ্গে তোমাদের নিজস্ব যে র্যাঙ্ক, সেই র্যাঙ্কটাও কিন্তু তোমরা ট্যালি করতে পারবে। আর এই কমব্যাক্টের পর তোমরা নিজেদের প্রস্তুতিটা বুঝতে পারবে যে তোমরা কতটা তৈরি এবং আরও কতটা তোমাদের তৈরি হতে হবে। এই সমস্ত সাপোর্ট কিন্তু তোমরা পেয়ে যাবে, তোমাদের প্রিপারেশনের সমস্ত সাপোর্ট আনএকাডেমি থেকে কিন্তু পেয়ে যাবে। অর্থাৎ তোমাদের এই কমব্যাক্টে তোমাদের কাছে কিন্তু দুটো সুযোগ থাকছে। এক হচ্ছে নিজের প্রস্তুতি যাচাই করে নেওয়ার সুযোগ, এবং স্কলারশিপ স্কলারশিপ অ্যামাউন্ট জিতে আনএকাডেমিতে কিন্তু নিজেদের এনরোল করে নেওয়ার সুযোগ, যেখানে তোমরা ওয়েস্ট বেঙ্গলের সেরা এডুকেটারদের কাছ থেকে কিন্তু প্রিপারেশন নেওয়ার সুযোগ পাচ্ছ। এখনও যারা কমব্যাক্টে নিজেদের নাম এনরোল করোনি, একদম দেরি করো না। যত শীঘ্র সম্ভব কমব্যাক্টে নিজেদের নাম এনরোল করে নাও এবং অংশগ্রহণ করো আনএকাডেমির ফেব্রুয়ারি মাসের সব থেকে বড় যে কমব্যাক্ট ডাব্লিউবিপিএসসি ক্যাটাগরিতে। অবশ্যই তোমরা জিতে নাও দারুণ দারুণ কিছু প্রাইজেস, এবং সঙ্গে তো স্কলারশিপ থাকছে। এই কমব্যাক্টে অংশগ্রহণ করার জন্য তোমরা আমার কোড PALASH85 এই কোডটা কিন্তু ইউজ করতে পারবে। তোমরা অ্যাপস ডাউনলোড যদি এখনও না করে থাকো, অ্যাপস ডাউনলোড করো। অ্যাপস ডাউনলোড করে তোমরা কিন্তু কমব্যাক্টের জন্য লিঙ্ক পেয়ে যাবে। এছাড়াও আমার ডেসক্রিপশন বক্সে দেখবে তোমাদের জন্য কমব্যাক্টে অংশগ্রহণ করার লিঙ্ক কিন্তু দেওয়া আছে। তো একদম দেরি না করে যত শীঘ্র সম্ভব কমব্যাক্টে অংশগ্রহণ করে জিতে নাও আকর্ষণীয় প্রাইজ এবং স্কলারশিপ, কারণ আমাদের আলটিমেট লক্ষ্য কিন্তু সরকারি চাকরি। সো লেটস